তুমি উঠো, বসো। বসার জায়গা আছে ভাইয়া? আসো, বসো। আমি সবার ভিডিওর সামনে চলে আসলাম, ডোন্ট মাইন্ড। ওয়েলকাম টু এই ডেস্টিনেশন। এখন আমরা কাপ্তাইতে ঘুরছি একসাথে, ফুল ফ্যামিলি। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। যাচ্ছি শুভলং ঝর্ণার দিকে। আমিম, ছায়া এসে গেল। আমি তুলবো না। জনি ভাই, আপনাকে ইউটিউবে দেখে নিন। হ্যাঁ রাফি ভাই, ভাবিকে বললেন কেমনে পোস্ট দিছিলেন? থ্যাংক ইউ রাফি ভাই, না বললে মিস করতাম। ঝর্ণায় পানি কই? নামানোর দরকার নেই, ঘুরাই ফেলাম। ঝর্ণা কি শুকায় গেছে ভাই? তোমরা যাবা না? শুকাই গেলে বিচি পড়তো, ওটা ছড়াই দিলে জাস্ট গাছ হয়ে যেত, পানিও দেওয়া লাগতো না।
যাবে না